ফার্স্ট, আমার হোমিওপ্যাথিক চিকিৎসা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি ঘুংড়ি কাশি বা ক্রুপ কাশি নিয়ে আলোচনা করব। ল্যারিংসোট্রোট্রেকিয়া অর্থাৎ কণ্ঠনালী, তার উপস্থিত অংশের আভ্যন্তরীণ শ্বাসলিক ঝিল্লি প্রদাহ, সেখানে কৃত্রিম ঝিল্লি উৎপন্ন ও তজ্জন্য শ্বাসকষ্ট লক্ষণ হলে তাকে ক্রুপ বা ঘুংড়ি কাশি বলে। কারণ সাধারণত 1 থেকে 5 বছর বয়স্ক শিশুদের মধ্যেই এই কাশি হয়ে থাকে। হঠাৎ ঠান্ডা লাগা, ঋতু পরিবর্তন, নিম্ন স্যাঁতসেঁতে ও অস্বাস্থ্যকর স্থানে বাস ইত্যাদি কারণে এই পীড়া হয়ে থাকে। লক্ষণ: এই পীড়া সচরাচর হঠাৎ আরম্ভ হয়। শিশু রাত্রে ঘুম থেকে উঠে হঠাৎ শ্বাসকষ্ট অনুভব করে। কখনো কখনো প্রথমে সর্দি, জ্বর, কাশি প্রভৃতি হয়েও এই পীড়া আরম্ভ হয়। হাসি, নাক দিয়ে পানি পড়া, শুষ্ক কাশি, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি সাধারণ সর্দির লক্ষণও দেখা যায়। স্বরভঙ্গ বর্তমান থাকে, হঠাৎ ঘুম ভেঙে যেন শ্বাস বন্ধ হয়েছে ও তৎসহ স্বরভঙ্গ ও কাশি, ঠনঠনে কাশি। কখনো উক্ত কাশি কুকুর বা কাকের ন্যায় হয়। হঠাৎ শ্বাসকষ্ট, মুখমণ্ডল নির্বর্ণ, চিন্তাযুক্ত, চোখ নিষ্প্রাপ, ঠোঁট কালো বর্ণ, শরীরের চর্ম শুষ্ক উত্তপ্ত। রোগী দুর্বল হয়, কাশবার শক্তি থাকে না, কাশতে খণ্ড খণ্ড শ্লেষ্মা উঠলে একটু আরাম বোধ করে। সকালে সুস্থ, রাত্রিতে বৃদ্ধি হয়, কাশতে কাশতে উঠে বসে ও কখনো শুয়ে পড়ে। অস্থির হয়, গলায় ব্যথা বোধ করে এবং গলায় হাত দেয়। নাড়ি দ্রুত ও ক্ষীণ এবং সর্বাঙ্গ শীতল ও ঘর্মাক্ত হয়। নাকের পাতা প্রসারিত ও উচ্চ শব্দে শ্বাস গ্রহণ করে। রোগী ক্রমশ শীতল ও নিরাভিভূত হয়। চক্ষু কোটরাগত, শ্বাস প্রশ্বাস ধীর। ভিওয়ায় বিস্তারিত বর্ণনায় যাওয়া আমাদের উদ্দেশ্য নয়। হোমিওপ্যাথিক চিকিৎসা লক্ষণভিত্তিক চিকিৎসা, তাই হোমিওপ্যাথিক চিকিৎসা লক্ষণ অনুযায়ী করলে আমরা এই ঘুংড়ি কাশি বা ক্রুপ কাশি নির্মূল করতে পারব। রোগীর প্রবল জ্বর, শুষ্ক কাশি, দম আটকানো ভাব, গলায় সাঁই সাঁই শব্দ, হঠাৎ ঠান্ডা লেগে পীড়ার উৎপত্তি, জ্বরে ছটপটানি, অস্থিরতা, পিপাসা অধিক ও বেশি পরিমাণে পানি পান করে। এরূপ লক্ষণে আমরা অ্যাকোনাইট ন্যাপ ব্যবহার করব। হালকা জ্বর, কাশি, কাশলে গয়ার ওঠে না, বুকের জাতার মতো চেপে বসে থাকে, দম বন্ধ ভাব, করাত দিয়ে কাঠ চিরলে বা কাস্তে দিয়ে খড় কাটার ন্যায় শব্দ হয়, ঘন ঘন কুকুরের আওয়াজের মতো কাশি হয়। এরূপ লক্ষণে আমরা স্পঞ্জিয়া ব্যবহার করব। কাশি সরল, কখনো শুষ্ক, ঘং ঘং, গলায় সাঁই সাঁই, ঘর ঘর শব্দ, কাশতে কাশতে বমি, শরীরের তাপ অতি অল্প কিন্তু ঘামে, শরীর ভিজে থাকে, নিঃশ্বাসে টান, বুক উঠা পড়া করে। এরূপ লক্ষণ আমরা হিপারসাল ব্যবহার করব। কাশির শব্দ ঘং ঘং কিংবা কুকুরের আওয়াজের মতো, কাশি শুষ্ক, নিঃশ্বাস নিতে কষ্ট এবং থেকে থেকে দমকা টানের মতো নিঃশ্বাস গ্রহণ করে, গলায় ঘড়ঘড়ির সাথে বুক উঠাপড়া করে, শ্লেষ্মা সরল কিন্তু কিছুতেই ওঠে না। এরূপ লক্ষণে আমরা আয়োডিয়াম ব্যবহার করব। গলার উপর অংশটি যেন কণ্ঠনালীর দিকে চেপে আসে, কোনো বস্তু গিলবার সময় হঠাৎ দম বন্ধ হয়, জ্বর থাকে না, অত্যন্ত দুর্বলতা, গলায় ঘড়ঘড়ির সাথে বুক উঠাপড়া করে, শ্লেষ্মা সরল কিন্তু কিছুই ওঠে না। এরূপ লক্ষণে আমরা ব্রোমিয়াম ব্যবহার করব। যে সমস্ত শিশু প্রায় ঘুংড়ি হয়, অর্থাৎ ঘুংড়ির প্রথম অবস্থায় সুচিকিৎসা হয় না বা এলোপ্যাথিক সিরাপ খাওয়ানোর ফলে শ্লেষ্মা চেপে দেওয়া হয়েছে, ফলে একটু ঠান্ডা পেলেই ঘুংড়ি দেখা যায়, ঘুংড়ি বা ক্রুপ কাশি দেখা যায়। এরূপ লক্ষণে আমরা ব্যাসিলিনাম ব্যবহার করব। ঔষধের শক্তি ও মাত্রা: 6-30 বা 200 শক্তির ঔষধ সূক্ষ্ম মাত্রায় পীড়ার উগ্রতা অনুসারে ঘন ঘন শক্তি পরিবর্তন রীতিতে বর্ধিত মাত্রায় সেবন করাতে হবে। উগ্রতা কমে আসলে দীর্ঘ সময় পর পর ঔষধ সেবন ব্যবস্থা দিতে হবে। আনুষঙ্গিক পরিচর্যা: রোগীর সর্বশরীরে এবং গলদেশে গরম কাপড় দ্বারা ঢেকে রাখতে হবে।
ঘন ঘন গরম পানি পান করাতে হবে, এতে জমে থাকা শ্লেষ্মা সরল হয়। রোগীর ঘর গরম রাখতে হবে, কোনো ক্রমে যেন ঠান্ডা বাতাস না লাগে সেদিকে দৃষ্টি দিতে হবে। পথ্য: পীড়ার উগ্রতা অবস্থায় পাতলা সাগু, বার্লি, ডালিম, বেদনা ইত্যাদি সুপথ্য। পরে উষ্ণ দুধ দেওয়া যেতে পারে। মাছ মাংস সম্পূর্ণরূপে বর্জন। ভাবিফল: শিশুদের মারাত্মক ব্যাধির মধ্যে এটি একটি। উপযুক্ত সঠিকভাবে সুচিকিৎসা না হলে অল্প সময়ের মধ্যে প্রকট আকার ধারণ করে, শ্বাসকষ্ট হয় অধিকভাবে। অবশেষে মুখমণ্ডল নীলবর্ণ হয়ে রোগী মৃত্যুমুখে পতিত হয়। ভিউয়ার্স, আমার ভিডিও দেখার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। প্রতিনিয়ত আপডেট পেতে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ ভিউয়ার, ভালো লাগলে কমেন্ট ও লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।